টিভি আমার দেশ আমার গর্ব। মহান বিজয় দিবস আমাদের জাতীয় জীবনে এক অনন্য গৌরবময় দিন। দীর্ঘ 9 মাসের সশস্ত্র সংগ্রাম এবং লক্ষ শহীদের আত্মত্যাগের বিনিময়ে অর্জিত হয়েছে আমাদের কাঙ্ক্ষিত স্বাধীনতা। সেই রক্তে রাঙানো দিন যেদিন বাংলাদেশের 7.5 কোটি মানুষ মুক্তিস্বাদ পেয়েছিল। আজ এই বিজয় মাসে মেট টিভির বিশেষ আয়োজন বৃন্দ আবৃত্তি বিজয়ের কেতন উড়ে। শুধু 16ই ডিসেম্বর নয়, এই পুরো ডিসেম্বর মাসটাই হচ্ছে বাঙালি জাতির জন্য এক গৌরবময় দিন। কারণ আজ থেকে 49 বছর আগে এই দেশ পেয়েছিল একটি পতাকা এবং স্বাধীন সার্বভৌমত্ব। তাই তো এই দিনটি বাঙালি জাতি যথাযথ মর্যাদায় পালন করে আসছেন শ্রদ্ধা এবং ভালোবাসায়। বাংলাদেশের বাড়ি আমার, বাংলাদেশের বাড়ি, তাই মধ্যে বসে আমি মায়ের আদরকারি, ঝড় বাদলে কাঁপি আমি, পানির জলে ভাসি, তাই মধ্যে মুখে আমার রুদির মতো হাসি, হাসি নয় রে হাসি নয় রে আগুন আগুন খেলা, তারি মধ্যে ডুবিয়ে দিলাম ভিনদেশীদের ভেলা, আর ভেঙেছি হাতের মধ্যে ফিরতিওয়ালার হাড়ি। বাংলাদেশের বাড়ি আমার, বাংলাদেশের বাড়ি, বাংলাদেশের বাড়ি আমার, বাংলাদেশের বাড়ি। স্বাধীনতা ছিনিয়ে আনতে, দেশকে স্বাধীন করতে এদেশের সূর্য সন্তানরা দেখিয়েছেন তাদের বীরত্বের পরিচয়। কোনো বাধা কোনো পিছুটান বেঁধে রাখতে পারেনি মুক্তিকামী এই ভূমি সন্তানদের। মা বলল শোন রে খোকা আমার কথা শোন, ভাইয়া বলে জড়িয়ে ধরে কাঁদলো ছোট বোন, রইল বাবা চুপটি করে আনন্দিত মুখ, এমন ছেলের বাবা হওয়ার অন্য রকম সুখ, আধার রাতে অস্ত্র হাতে সূর্যোদয়ের খোঁজে যাওয়াটা যে কি প্রয়োজন খোকাই কেবল বোঝে, স্বাধীন হব আমরা সবাই বাংলা মায়ের ডাকে, সত্যি সাজ না দিয়ে সে কেমন করে থাকে, বোন মাকে পেছনে ফেলে সেই খোকাটি শেষে পণ করল বাঁচতে হলে বাঁচবে স্বাধীন দেশে, প্রতিরোধ আর প্রতিবাদের রক্ত ঝরা দিনে দেশের যত বীর খোকারা শত্রু নিল চিনে, খোকার মতো অনেক খোকার রক্ত ঝরার পরে বাংলাদেশের জন্ম হলো 16ই ডিসেম্বরে, বাংলাদেশের জন্ম হলো 16ই ডিসেম্বরে, বাংলাদেশের জন্ম হলো 16ই ডিসেম্বরে। শিল্পীর রং তুলিতে আমাদের এই লাল সবুজ পতাকা আঁকা হয়নি। পতাকার পটভূমি এদেশের সবুজ জমিন জুড়ে আছে অসংখ্য মানুষের বুকের তাজা রক্ত। পতাকায় মিশে আছে মায়ের অশ্রু বুনের দীর্ঘশ্বাস। স্বাধীনতার জন্য আমাদের দিতে হয়েছে অনেক মূল্য, দাম দিয়ে কিনেছি বাংলা, কারো দানে পাওয়া নয়। তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা, তোমাকে পাওয়ার জন্যে আর কতবার ভাসতে হবে রক্ত গঙ্গায়, আর কতবার দেখতে হবে খাণ্ডবদাহন, তুমি আসবে বলে হে স্বাধীনতা। সাকিনা বিবির কপাল ভাঙল, শীতের সিঁদুর মুছে গেল হরিদাসী, তুমি আসবে বলে হে স্বাধীনতা। শহরের বুকে জলপাই রঙে ট্যাঙ্ক এলো দানবের মতো চিৎকার করতে করতে, তুমি আসবে বলে হে স্বাধীনতা। ছাত্রাবাস বসতে ওজার হলো রিকুয়েললেস রাইফেল আর মেশিন গান খই ফোটালো যত্রতত্র, তুমি আসবে বলে ছাই হলো গ্রামের পর গ্রাম, তুমি আসবে বলে বিধ্বস্ত পাড়ার প্রভুর বাস্তবিতার ভগ্নস্তূপে দাঁড়িয়ে এক টানা আর্তনাদ করল একটা কুকুর, তুমি আসবে বলবে হে স্বাধীনতা। অবোধ শিশু হামাগুড়ি দিল পিতামাতার লাশের উপর,
তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা, তোমাকে পাওয়ার জন্যে আর কতবার ভাসতে হবে রক্ত গঙ্গায়, আর কতবার দেখতে হবে খাণ্ড বোদাহন। স্বাধীনতা, তোমার জন্য এক থুত্তরে বুড়ো উদাস দাওয়ায় বসে আছে, তার চোখের নিচে অপরাহ্নের দুর্বল আলোর ঝিলিক, বাতাসে নড়ছে চুল। স্বাধীনতা, তোমার জন্য মোল্লাবাড়ির এক বিধবা দাঁড়িয়ে আছে নরবুরি খুঁটি দরে দুগ্ধ ঘরে। স্বাধীনতা, তোমার জন্য হাড্ডিসার এক অনাথ কিশোরী শূন্য থালা হাতে বসে আছে পথের ধারে। তোমার জন্য সগির আলী শাহপাঁচপুরের সেই জুয়ান কৃষক কেষ্ট দাস জেলেপাড়ার সবচেয়ে সাহসী লোকটা মতলব মিয়া মেঘনা নদীর দক্ষ মাঝি গাজি গাজি বলে যে নৌকা চালায় উদ্ধাম ঝরে। রুস্তম শেখ ঢাকার রিস্কাওয়ালা যার ফুসফুস এখন পোকার দখলে, আর রাইফেল কাঁধে বনে জঙ্গলে ঘুরে বেড়ানো সেই তেজি তরুণ যার পদভারে একটি নতুন পৃথিবীর জন্ম হতে চলেছে। সবাই ওদের প্রতীক্ষা করছে তোমার জন্য হে স্বাধীনতা, পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে জ্বলন্ত ঘোষণার ধ্বনি প্রতিধ্বনি তুলে, নতুন নিশানা উড়িয়ে দামামা বাজিয়ে দিক বিদিক এই বাংলায়। তোমাকে আসতেই হবে হে স্বাধীনতা, তোমাকে আসতেই হবে হে স্বাধীনতা, তোমাকে আসতেই হবে হে স্বাধীনতা। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের ডাকে মুক্তি সংগ্রামে সাড়া দিয়েছেন এদেশের মানুষ। বাঙালির চেতনায় বঙ্গবন্ধু স্বাধীনতার যে বীজ রোপণ করেছিলেন তারই প্রতিফলন এগিয়ে যাওয়া এই বাংলাদেশ। বিনম্র শ্রদ্ধা হে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আপনারা সবই জানেন এবং বোঝেন, এই বাংলার আকাশ বাতাস সাগর গিরি ও নদী ডাকিছে তোমারে বঙ্গবন্ধু, ফিরিয়া আসিতে যদি হেরিতে এখনো মানব হৃদয়ে তোমার আসন পাতা, এখনো মানুষ সরিছে তোমারে মাতা পিতা বোন ভ্রাতা, যত অসহায় অক্ষম আর উপেক্ষিতরা সব করুণ নয়নে হেরিছে এদেশে বিলাসের উৎসব, শূন্য উদরে সুরম্য পথে চলিতে চলিতে তারা ভাবিছে তোমার এদেশে আবার আসিয়া বসিল কারা, তোমার জীবন যৌবন ভরি সুদীর্ঘ কারাবাস, মুক্ত করিল স্বাধীন করিল মুক্তির নিঃশ্বাস, ত্যাজিয়া মানুষ বাংলার মাটি বাংলার এ বাতাসে, তোমারই দেওয়া মুক্তির বাণী জীবনের আশ্বাসে গাহিয়া উঠিল গান, তোমার বিহনে ব্যাহত হয়েছে লক্ষ মানব প্রাণ, বাংলার গান বাংলার ধান বাঙালির খাদ্য কণা, লুট হয়ে যায় বিনিময়ে তার আসিছে নকল সোনা, জাহাজ আসিছে আসে সম্ভার যত মেকি ঝলমল, সোনা চলে যায় সাগরের পারে আবার গৃহ্ণ দল, বাংলার বুকে হানা দিয়ে আসে
তোমার বজ্র স্বরে সেই মুশিকেরা লুকাইয়াছিল অন্ধ গুহার ঘরে। তারা আসে আজ তোমার আওয়াজ ধ্বনিবে না আর বার, যত বেঈমান এই বাংলারে করেছিল ছারখার। দিবস রাতে দস্যুর দল হানা দিয়ে ঘরে ঘরে, নিত্যই দেখি এখানে সেখানে মৃতদেহ আছে পরে। তোমার শুনিতে রাঙানো এ মাটি কাঁদিতেছে নিরবধি, তাই তো তোমারে ডাকে বাংলার কানুনগিরি ও নদী, তাই তো তোমারে ডাকে বাংলার কানুনগিরি ও নদী, তাই তো তোমারে ডাকে বাংলার কানুনগিরি ও নদী। 1971 সালে বাংলাদেশ তখন ধ্বংসস্তূপ মাত্র, হাহাকার আর কান্নার রোল চারপাশে, বাতাসে তখনও বারুদের গন্ধ, মাটিতে তাজা রক্তের দাগ তখনও শোখায়নি। সেই দিশেহারা দেশটি আজ পৃথিবীর বুকে মাথা তুলে দাঁড়িয়েছে, তবু বেদনার সুর বেজে ওঠে পিতা হারানোর আর্তনাদে। এই দুর্ভাগ্য দেশ হতে হে মঙ্গলময়, দূর করে দাও তুমি সর্বতুচ্ছ ভয়, লোক ভয় রাজ ভয় মৃত্যু ভয় আর দীন প্রাণ দুর্বলের এই পাষাণ ভার, এই চিরপেশন যন্ত্রণা ধূলিতলে, এই নিত্য অবনতি দণ্ডে পলে পলে, এই আত্ম অবমান অন্তরে বাহিরে, এই দাসত্বের রজ্জু ত্রস্তনত শিরে, সহস্রের পদপ্রান্ত তলে বারম্বার মনুষ্য মর্যাদা গর্ব চির পরিহার, এই বৃহৎ লজ্জা রাশি চরণ আঘাতে চূর্ণ করি দূর করো মঙ্গল প্রভাতে, মস্তক তুলিতে দাও অনন্ত আকাশে উদার আলোক মাঝে উন্মুক্ত বাতাসে, উদার আলোক মাঝে উন্মুক্ত বাতাসে, উদার আলোক মাঝে উন্মুক্ত বাতাসে। বৈচিত্র্যময় এই বাংলাদেশের পরতে পরতে ছড়িয়ে আছে মুগ্ধতা, দুচোখ মেলে হৃদয় দিয়ে তা খুঁজে নিতে হয়। অবারিত সবুজের প্রান্তরে রয়েছে অসংখ্য নদী, আছে ছোট বড় অনেক পাহাড় টিলা, নানা রকম সংস্কৃতি মিশে আছে প্রত্যন্ত জোরে। যত দূরে যাই গো মা তোমায় ছেড়ে, বারবার তবু আসি আমি ফিরে ফিরে, আবার আসিব ফিরে ধান শিরিটির তীরে, এই বাংলায় হয়তো মানুষ নয় হয়তো বা শঙ্খ চিল শালিকের বেশে, হয়তো ঘোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে কুয়াশার বুকে ভেসে, একদিন আসিব এ কাঁঠাল ছায়ায় হয়তো বা হাস হব কিশোরীর ঘুমুর, রহিবে লাল পায় সারাদিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে, আবার আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে, জলাঙ্গির ঢেউয়ে ভেজা বাংলার এই সবুজ করুণ ডাঙার, হয়তো দেখি বেঁচে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে, হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে, হয়তো খইয়ের ধান ছড়াতেছে শিশু এক ওঠানের ঘাসে, রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে, ডিঙাবায় রাঙা মেঘ সাতরায় অন্ধকারে আসিতেছে নিরে, দেখিবে ধবল বক আমারে পাবে তুমি ইহাদের ভিড়ে, আমারে পাবে তুমি ইহাদের ভিড়ে, আমারে পাবে তুমি ইহাদের ভিড়ে। এতক্ষণ যারা আমাদের এই অনুষ্ঠানটা উপভোগ করেছেন সকলকে জানাই ধন্যবাদ। আবারও দেখা হবে ম্যাপ টিভির আরও কোনো অনুষ্ঠানে, সেই পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে।
ইতিহাস, ঐতিহ্য, সংবাদ, বিনোদন, ব্যতিক্রমী সব আয়োজন। ম্যাপ টিভি, আমার দেশ, আমার গর্ব।